হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে একটা ছোট্ট স্কিন কেয়ার প্রোডাক্টের রিভিউ নিয়ে চলে আসলাম। তো যারা আমাকে ফলো করেন তারা জানেন আমি কিছুদিন আগে কিছু প্রোডাক্টস কিনেছিলাম বেঙ্গল বিউটি যে পেজ আছে ওনাদের ওখান থেকে। তো আমি তখন বলেছিলাম যে কিছু কিছু প্রোডাক্টস হচ্ছে আমি আপনাদেরকে ইউজ করার পরে রিভিউ দেবো। তো এর মধ্যে একটা প্রোডাক্ট নিয়ে আজকে চলে এসেছি, সেটা হচ্ছে অর্গান অয়েল যে সেরামটা আছে। হ্যাঁ, তো এটা আমার কাছে খুব ভালো লেগেছিলো, ওনাদের রিভিউ আমি অনেক ভালো দেখেছিলাম এবং প্রোডাক্টটাও আমার কাছে প্যাকেজিং ওভারঅল মিলে ভালো লেগেছিলো। কারণ নাইট টাইম কেয়ারের জন্য আমার আসলে একটা স্কিন কেয়ার সেরাম টাইপের একটা খুব দরকার ছিল, ওকে, ময়শ্চারাইজ যেটা লাগবে। তো এই কারণে কিন্তু বেসিক্যালি আমার এটা নেওয়া। তো প্রথমে এর প্যাকেজিং নিয়ে আমি বলি, প্যাকেজিংটা আমার কাছে খুব ভালো লেগেছে। এটা একদম নতুন স্টাইলিশ একটা প্যাকেজিং আমার কাছে লেগেছে। তারপরে এটা খুলে ভিতরে হচ্ছে এরকম একটা আলাদা থাকে, প্যাকেজিংয়ের উপরে একটা প্যাকেট থাকে এবং এরপরে ভিতরে হচ্ছে আপনার এই যে অর্গানের সিরামটা, ঠিক আছে। এবং এটা এত সুন্দর বোতলটা, আমার হাত থেকে এর মধ্যে দুইবার পড়েছে কিন্তু আলহামদুলিল্লাহ ভাঙে নাই। এটা কিন্তু বেশ থিক, আমি এটাই বোঝাচ্ছি, খুব থিক একটা বোতল কিন্তু। আমি তার এটা না যে পরে যে গেলে ভাঙবে না বা এটা না, কিন্তু সচরাচর যে সিরামের বোতলগুলো একদম পাতলা হয়ে থাকে সেরকম না, এটা বেশ থিক। এবং এটা আমার কাছ থেকে নিয়েছিল আপনার, তখন ডিসকাউন্ট চলছিল 400 টাকা, 400 টাকা পড়েছিল এটা, ঠিক আছে। তো এখানে বেসিক্যালি হচ্ছে এটা নাইট রিপেয়ার সিরাম হিসেবে এটাকে বলা হয় এবং এখানে হচ্ছে মরক্কান অর্গান অয়েলের এক্সট্র্যাক্ট ইউজ করা হয়েছে এবং অনেক ইনগ্রিডিয়েন্টস আছে, এগুলো আর এখন এখানে বলছি না, আমি সোজাসুজি আমি ইউজ করে কি পেয়েছি সেটা বলি। তো তার আগে আমি একটু এটার টেক্সচারটা আপনাদের সাথে শেয়ার করতে চাই। তো এটার টেক্সচারটা কি নর্মাল সিরামগুলো থেকে বেশ ঠিক লেগেছে আমার কাছে। সো যেটা হয় যে যখন আমি এটাকে হচ্ছে এই দিয়ে ড্রপার দিয়ে যখন আমি এটাকে উঠানোর চেষ্টা করি, তো খুব বেশি একটা পরিমাণে আসলে উঠে না, সত্যি কথা, বা হয়তো বা আমি ইউজটা ঠিকভাবে করতে পারছি না। তো আমি যেটা করি, বোতলটাকে হাতের উপরে নিয়ে আমি হচ্ছে বাড়ি মেরে তখন সিরামটা বের করি। বাট যদি কেউ হচ্ছে ড্রপার দিয়ে বের করে ফেলতে পারেন ইজিলি, তো ইটস ওকে। বাট আমার দিয়ে কেন জানি হয় নাই। হ্যাঁ, তো এটার টেক্সচারটা হচ্ছে হলো, যদি আমি এখানে দেখাতে পারি, এটা কিন্তু বেশ ঠিক একটা টেক্সচার, এটা আপনারা দেখতে পাচ্ছেন, নর্মাল সিরামের মতো কিন্তু না। হ্যাঁ, এটা ভালোই ঠিক টেক্সচার, বাট বিলিভ মি, টেক্সচারটা না ইউজ করার পরে আপনার খুব শান্তি লাগবে। হ্যাঁ, হোয়াইট হয় কালারে এবং টেক্সচারটা যেটা আমি বলেছি একদম ঠিক। এবং এটা লাগানোর পরে যেটা হয় আপনার ওই যে সিরামদের মতোই হচ্ছে, জাস্ট কিছুক্ষণের মধ্যে এটা আপনারা দেখতে পাচ্ছেন কেন আমি জানি না, ওসব পুরো মিশে গেছে আর কি। হ্যাঁ, এবং ঠিক হয়, টেক্সচারটা ঠিক হয়। আমি আরেকবার দেখাই দিচ্ছি যদি আপনারা বুঝে থাকেন। এই যে এটার হচ্ছে টেক্সচারটা বেশ ঠিক হয়ে থাকে, কেন জানি এখন এটা হচ্ছে কিন্তু আমি যখন বাসায় ইউজ করি তখন উঠে না, বুঝলাম না ব্যাপারটা, কিন্তু এখন ভালোই এটা হচ্ছে উঠাটা যাচ্ছে। তো যেটা হয়েছে, তো এটা খুব সহজেই হচ্ছে, যেটা আমি বললাম যে মিক্স হয়ে যায়, এটা খুব সহজে আপনার ফেসে মিশে যায়। তো এখন আমি বলি, এটার স্মেলটা একদম লাইট একটা স্মেল, ভালো লাগবে আপনাদের, কড়া স্মেল না। এটা একটা জিনিস ভালো লেগেছে আমার এটার। এবং এমন না যে কিছু স্মেল থাকে না মেডিকেটেড বা অতিরিক্ত ফ্লাওয়ারি, এই টাইপেরও না, তাহলে সুন্দর স্মেল, ভালো লাগবে আপনাদের। এবার আসি ইউজ করে যে ব্যাপারটা বলতে চাচ্ছিলাম, যে এই অয়েলের ইউজেজের ব্যাপারে, সিরামটার ইউজেজের ব্যাপারে, যে এটা ইউজ করার পর ডেফিনেটলি আপনার স্কিন অনেক ময়েশ্চারাইজড হয়, এটা ট্রু, বেশ ময়েশ্চারাইজড থাকে। এবং সেই সাথে কি আমি পার্সোনালি এটা ইউজ করে অনেক বেশি স্যাটিসফাই, কারণ এটা বলছে সেরাম, বাট যেহেতু এটা থিকনেসের কারণে এটা একদম আপনার নাইট ক্রিম যেরকম আমরা ইউজ করি ময়েশ্চারাইজ থাকে, ঠিক সেই ফিলিংসটা দেয়। এবং সেই সাথে এই আছে না কিছু প্রোডাক্ট যে ইউজ করলে মনে হয় যে হ্যাঁ কিছু একটা ইউজ করেছি ভালো, এই প্রোডাক্টটা সেম ওরকম। এটা ইউজ করে বেনিফিটগুলোতে আমি সরাসরি চলে যাই। বেনিফিটস হলো যখন সকালে উঠে মুখটা ধুই, পুরো একটা ফ্রেশ লুক আসে স্কিনে, সেই সাথে হচ্ছে ব্রাইটেন আপ হয়। রাইট, আমি অনেক দিন পর একটা সিরাম দেখলাম যেটা কিনা খুব সুন্দরভাবে স্মুথলি কাজ করে, প্লাস আপনার ব্রাইটনেসটা নিয়ে আসে। ওকে, দিস ইজ ওয়ান। সেকেন্ড, স্পটস এটা অনেকটাই হালকা করে দেয় আমার মুখে, কিন্তু আমি জানি না এখন বুঝতে পারছেন কি না আপনারা, আমি কিন্তু কোনো হচ্ছে ফিল্টার বা কিছু ইউজ করিনি, নর্মাল যেটা আছে। ইভেন আমি নিজে এটা হচ্ছে রিয়েলাইজ করেছি যে আমার স্কিনে বেবি হওয়ার পরে বিশেষ করে অনেক হচ্ছে দাগ টাগ, যেহেতু ডিউরিং প্রেগনেন্সি অনেক দাগ টাগ ছিল আমার মুখে। তো আলহামদুলিল্লাহ এটা ইউজ করতে করতে যেটা আমি দেখেছি, আমার অনেকখানি স্পটসগুলো লাইটেন আপ হয়ে গেছে। এবং যেটা আমি বলেছি, স্কিন ময়েশ্চারাইজ থাকে এবং সকাল উঠে একদম গ্লো, আপনি যখন ফেস ওয়াশ হোক বা যেটা ইউজ করেন, যখন ফেসটা ধুবেন তখন কিন্তু আপনারা দেখবেন যে স্কিনটা অনেক বেশি ব্রাইটেন আপ হয়ে গেছে। সো দিস ইজ দ্য ওয়ান।
অনেকখানি স্পটসও চলে যায়। তো আমার কাছে সত্যি কথা বলতে এই সিরামটা খুব ভালো লেগেছে এবং এই একটা বোতল, তবে আমি সত্যি কথা বলি, আমি যেটা হয়েছে আমি রেগুলার বেসিস ইউজ করতে পারিনি, হয়তো বা সপ্তাহে 2 দিন 3 দিন এরকম মিস হয়ে গেছে, যেহেতু আসলে সত্যি কথা ছোটো বেবি অনেক সময় যদি আর্লি ঘুমায় যায় তখন আমি একটু স্কিন কেয়ার করতে পারি, এটা হচ্ছে ব্যাপার। কিন্তু আমি এরকমই বাদ দিয়ে দিয়েও ইউজ করে সত্যি কথা আমার কাছে ভালো এটা রেজাল্ট লেগেছে, তো আমি এটা কন্টিনিউ করছি, এটা হচ্ছে কথা। এবং আপনারাও ইউজ করে দেখতে পারেন, আমার কাছে মনে হয় যেটা অনেক ভালো হবে। লাইক এটা আমি কন্টিনিউ ইউজ করবো, কারণ আসলে আমি অনেক দিন ধরেই চাচ্ছিলাম যে একদম ইজি ওয়েতে নাইটে যেন কেয়ারটা করা যায় স্কিনের, এরকম একটা জিনিস ইউজ করার জন্য। তো এই কারণে আমি এই মানে সিরামটা নিয়েছিলাম। এবং অর্গান অয়েলটার আমি অনেক বেনিফিটস শুনি যে স্কিনের জন্য অনেক ভালো, তাদের নিউট্রিয়েন্টস নিয়ে আসে, তারপরে লাইক স্কিনের ব্লেমিশেস দূর করে, তারপরে গ্লো আপ করে, নিউট্রিয়েন্টস বিশেষ করে অর্গান অয়েলটা বেসিক্যালি নিউট্রিয়েন্টসের জন্য বলে। সো আসলেও আমার কাছে এটা খুব ভালো লেগেছে এবং আমি এটা কন্টিনিউ ইউজ করব। তো যেহেতু ডিসকাউন্টে 400 টাকা ছিল এবং আমি যেটা বলেছি আমি বাদ দিয়ে দিয়েও এখনও চলছে, তো আমার কাছে মনে হয় যদি রেগুলার বেসিসও আমরা ইউজ করি তো হয়তো বা মানে এখন বেসিক্যালি এটা আসলে এক একজনের লাইক কতটা কোয়ান্টিটি আমরা ইউজ করি। আমি মোটামুটি ভালোই কোয়ান্টিটি ইউজ করি, সত্যি কথা যেটা, আমি 2-3-4টা ড্রপ দিয়ে আমি করি না, যতক্ষণ না আমার মনে হয় ফুল ফেস আমার কভার হয়েছে আমি এভাবে দিই। তো আমি যদি রেগুলার বেসিস আমি ইউজ করি তাহলে হয়তো বা এটা 1 থেকে 1.5 মাস আমি চালাতে পারবো। তো আমার কাছে সত্যি কথা নাইটে স্কিন কেয়ারের জন্য যদি 1.5 মাস পর পর 400 টাকা আমার কাছে মনে হয় যে খুব বড় একটা মানে বেশি এক্সপেন্সিভ না, আমার পার্সোনালি এটা অপিনিয়ন। তো আমি অবভিয়াসলি এটাকে একটা বিগ মানে হার্ট বলেন বা বিগ একটা লাইক থামস আপ দিব, মানে আমার এই প্রোডাক্টটা আসলে খুব ভালো লেগেছে। তো আপনারা যদি ভালো লেগে থাকে, এবং এখানে কিন্তু অল স্কিন টাইপস ওরা বলে থাকে, সো এটা আপনারা ইউজ করতে পারেন, দেখতে পারেন। যদি প্রত্যেকটা প্রোডাক্টের ক্ষেত্রে যদি ইরিটেশন কাজ করে সেক্ষেত্রে আলাদা, সেটা স্টপ করে দেবেন। কিন্তু আমার মনে হয়নি এই প্রোডাক্টের সাথে ইউজ করে যে ইরিটেশন বা কিছু দিতে পারে। তবে অর্গান অয়েলের একটা জিনিস যেটা আমি একটু দেখেছি, এটা একটু না বললেই না, যে অনেকের যদি স্ক্র্যাচেস থাকে বা লাইক ইচিং বা কিছু এরকম থাকে, সেই ক্ষেত্রে কিন্তু অনেক সময় অর্গান অয়েল ইউজ করলে একটু জ্বলে। কিন্তু আমার মনে হয় না যে এই জ্বলাটাতে আপনার স্কিনে কোনো খারাপ কিছু হবে, আমার কাছে পার্সোনালি মনে হয় না। তারপরও যার স্যুট করে যাবে তো করবে, যেহেতু এক একজনের স্কিন এক এক রকম। বাট আমার এটা খুব ভালো লেগেছে, আমার স্কিনে এটা স্যুট করেছে এবং আমি এটা কন্টিনিউ ইউজ করবো। এবং আমি যেটা আগেও বললাম যে বেঙ্গল বিউটি পেজ থেকে আমি নিয়েছি এবং ওদের প্রোডাক্টগুলো বেশ অথেন্টিক, বেশ ভালো লাগে। সো ওখান থেকেই আমি ইনশাল্লাহ যদি অ্যাভেলেবেল যতদিন আছে থাকবে ওনাদের, আমি ওখান থেকে এটা পারচেস করব। এবং এটা এখনও অনেক আছে, যদিও আমি যেটা বলেছি যে আমি যেহেতু ডেলি ইউজ করছি না, আমার গ্যাপ পড়ে যাচ্ছে, তো এখনও অনেক আছে। তো লিটারেলি এটা মনে হয় আমি এটা কিনেছি হয়ে গেছে প্রায় 1.5-2 মাস। তো আরও আমি আশা করছি 1 মাস এটা যাবে। সো এরকম যদি ধরা যায় যে 2-3 মাস পর পর 400 টাকা নাইট স্কিন কেয়ারের জন্য, সো ইটস অনেক বাজেট ফ্রেন্ডলি আমার কাছে মনে হয়। সো আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন এবং শেয়ার করবেন এবং আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।